হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব। এখানে যে ল্যাপটপের চার্জারটা দেখতে পাচ্ছেন, অ্যাডাপ্টারটা, এটার ভোল্টেজটা অ্যাডজাস্ট হচ্ছে না, ভোল্টেজটা অ্যাকুরেট দিচ্ছে না। কখনো কখনো 12 ভোল্ট দিচ্ছে, কখনো কখনো 18 ভোল্ট দিচ্ছে, কখনো কখনো 19 ভোল্ট দিচ্ছে। সো আমি চেক করে দেখলাম, প্রবলেমটা একটু দেখাই। যে এই যে আমি নেগেটিভ আর পজিটিভে কানেকশন ধরলাম, দেখেন 16 ভোল্ট দিচ্ছে, 18 ভোল্ট দিচ্ছে, 19 ভোল্ট দিচ্ছে, কখনো কখনো 20 ভোল্ট দিচ্ছে। ভোল্টটা অ্যাডজাস্ট হচ্ছে না। সো এ ধরনের প্রবলেম অনেক সময় হয়ে থাকে। আর এটার মেন রিজন হচ্ছে এই যেখানে যে ফটো কাপলারটা ছিল সেটার একটা লেগ ভেঙে গিয়েছে, যেটা আপনার ডিসি সাইডে থাকে। এটার এটার কাজ হচ্ছে এখান থেকে ফটো মেমোরি জেনারেট করবে। আর এখানে যে আমাদের অসিলেশন আইসিটা থাকে, যেটা আমাদের এই ট্রান্সফর্মার চপারটাকে ফ্রিকোয়েন্সি জেনারেট করবে, সেই অসিলেশন আইসিটাকে সেন্স দেয় যে অ্যাকচুয়ালি কত ভোল্ট প্রয়োজন আর কতটুকু ফ্রিকোয়েন্সি দিতে হবে, আর এই পাশে কত ভোল্ট অ্যাকচুয়ালি তৈরি হয়েছে। সেই সেন্সটা যখন আমাদের অসিলেশন আইসি পায়, তারপর সে সেই অনুযায়ী একটা স্মুথ ফ্রিকোয়েন্সি জেনারেট করে, যেটা আমাদের চপারকে একটা পারফেক্ট একটা ফিক্সড ভোল্টেজ দিতে সাহায্য করে। সো যেহেতু ফটো কাপলারের একটা লেগ ভেঙে গিয়েছে, দেখুন বন্ধুরা, ফটো কাপলারের একটা লেগ জং ধরে ভেঙে গিয়েছে। সো এটা ভেঙে যাওয়ার কারণে এটা ফটো কাপলারটা ঠিকমতো কাজ করছিল না, যে কারণে এটা অ্যাকুরেট ভোল্টেজ দিচ্ছে না। দেখুন বন্ধুরা, আবারও চেক করি। এখানে দেখুন, কখনো কখনো 17 ভোল্ট দিচ্ছে, কখনো কখনো 19 ভোল্ট দিচ্ছে, 18 ভোল্ট দিচ্ছে। কিন্তু এই ডিসি অ্যাডাপ্টারটা থেকে অ্যাকুরেট ভোল্ট বেরোতে হবে হচ্ছে 19 ভোল্ট। এটা একটা এলইডি মনিটরের অ্যাডাপ্টার ছিল। সো যে কারণে অ্যাকুরেন্সি ভোল্ট না থাকার কারণে এটা কোনো প্রকারই এখন কাজের না। এটা এখন কোনো কোনো কাজেই ব্যবহার করা যাবে না, এটা রিপেয়ার সাকসেসফুলি না হওয়া পর্যন্ত। আমি এখন এটার ফটো কাপলারটা রিপেয়ার করে তারপরে আমি আপনাদেরকে দেখাবো। সো চলুন বন্ধুরা, প্রসেসিংটা স্টার্ট করি। ওই নেই তোর শরীরটা কাম পরীক্ষা। হয়ে গেছে ওইটা, হ্যাঁ, হয়ে গেছে। তাহলে ওই ওকে দোকান থেকে আনতে হবে। আব্বুর কাছে দিয়ে দিবেন জয়। কইব হুম।
আমি এখন ফটোকাপলারের কানেকশনগুলো একটু ভালোভাবে সোল্ডারিং করে দিব। এখন আমি চার্জারটাতে এসি পাওয়ার দিব। এখন দেখা যাক আমাদের ভোল্টেজটা অ্যাকুরেট দেয় কি না। দেখুন বন্ধুরা, এখন আমাদের চার্জারটা অ্যাকুরেট 14.24 ভোল্ট দিচ্ছে। এখন কিন্তু আর ভোল্টেজটা আপ ডাউন করছে না, একটা অ্যাকুরেট ফিক্সড ভোল্ট দিচ্ছে। সো এ ধরনের যদি কোনো প্রকার প্রবলেম হয়ে থাকে, আপনারা ফটোকাপলারটাকে একবার ভালোভাবে চেক করবেন। ফটোকাপলারটা চেক করার সিস্টেমটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। সো এখানে আমার কাছে আরেকটা ফটোকাপলার আছে, এটাও ঠিক আছে সঠিকভাবে। সো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এখানে একটা ডট আছে, এটা হচ্ছে আপনার 1 নম্বর পিন, এটা হচ্ছে ফটোকাপলারের 1 নম্বর পিন। সো এই পাশে আমাদের মিটারটা কন্টিনিউটি মোডে নিলে দেখুন বন্ধুরা, 1 নম্বর পিনে আমাদের যদি পজিটিভ কানেকশন থাকে, 2 নম্বর পিনে নেগেটিভ কানেকশন থাকলে ফটোকাপলারটা 1.12 এরকম পরিমাণে রিডিং দিবে। সো যদি এই পরিমাণে 1.12 অথবা 13 রিডিং দেয়, তাহলে বুঝতে হবে আমাদের ফটোকাপলারটা ভালো আছে। দেখুন বন্ধুরা, এই যে ডট, যেটা ডট এটা হচ্ছে 1 নম্বর পিন। সো 1 নম্বরে আমাদের পজিটিভ কানেকশন দিতে হবে, আর 2 নম্বরে হচ্ছে আমাদের নেগেটিভ কানেকশন দিতে হবে। সো দেখুন বন্ধুরা, এই ধরনের রিডিং যদি আসে তাহলে বুঝে নিতে হবে যে আমাদের ফটোকাপলারটা ঠিক আছে। সো আর এই পাশে আর এর বিপরীত পাশে কোনো প্রকার রিডিং দেখাবে না। এবং এই বিপরীত পাশে কোনো প্রকার রিডিং দেখাবে না, এখানে কোনো প্রকার রিডিং দেখাবে না। রিডিংটা চেক করতে হবে যেখানে 1 নাম্বার আর 2 নাম্বার পিনে, 1 নাম্বার আর 2 নাম্বারে আমাদের রিডিংটা চেক করতে হবে। যদি এখানে যদি 1.2 অথবা 1.1 এরকম রিডিং থাকে, তাহলে বুঝে নিতে হবে আমাদের ফটোকাপলারটা ভালো আছে। সো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।